হালদার ইলেকট্রনিক্সের তরফ থেকে তোমরা দেখছো পাইনিয়ার ডিডিজে আরবি কন্ট্রোলার। এটার আজকে প্রবলেম তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। টাওয়ালটা বার করে দাও, নিচ দিয়ে টাওয়ালটা বার করে দাও। এর প্রবলেমটা হচ্ছে ফিল্টার ভলিউমে। এবার বলো কি অবস্থা, কি হয়েছে? এটার প্রবলেম আছে, এটা যখন এটা এরকম সোজা করি না, টোন বেরোচ্ছে, টোন টোন। আর এটা দিলে এদিক দিয়ে একই বেরোচ্ছে। আর এটা এটা ঠিক আছে, ঠিক আছে, দেখছি চেক করে কি অবস্থা। এবারে আমি এটা চেক করে নিচ্ছি প্রবলেমটা কোথায় হতে পারে। তো বাঁদিকে ডেস্কে তোমার টোন বেরোচ্ছে, ডান দিকের ডেস্কে বেস বেরোচ্ছে, কিন্তু এই চ্যানেলটাই প্রবলেম। কিন্তু দুটো গান আমি একই দিয়েছি যেন বুঝতে সুবিধা হয়, তার জন্য এখানে বাঁদিকেরটা টোন বেরোচ্ছে কিন্তু ডান দিকেরটা বেস ট্রেভেল সব কিছু ঠিক আছে, এটাই এর প্রবলেম। তো এটার ফিল্টার ভিসিতে প্রবলেম। তো এর ফুল ভিডিওটা আমি দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা দেখতে পাবে বড় ভিডিওটা, ঠিক আছে? এটা আমি শর্ট ভিডিও তোমাদেরকে দেখালাম। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। আর